বিরতির পর স্বাগত। এখন খবর বিস্তারিত। চৌকিদার কাজ করছে বড়লোকদের জন্য, কংগ্রেস কাজ করবে গরিবদের জন্য। রাজ্যে এসে নরেন্দ্র মোদীকে বিঁধলেন কংগ্রেস সর্বভারতীয় সভাপতি রাহুল গান্ধী। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ আসন্ন লোকসভা নির্বাচনী প্রচারে রাজ্যে আসেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি রাহুল গান্ধী। দুপুর সোয়া একটায় রাহুল গান্ধীর বিশেষ বিমান এমবিবি বিমানবন্দরে অবতরণ করে, এরপর খুমলুং খুমপুই সভাস্থলে পৌঁছান কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি রাহুল গান্ধী। কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি রাহুল গান্ধীর কনভয়ে খুমলুংয়ের সভাস্থলে পৌঁছতে উপস্থিতি জনসাধারণ হাত নেড়ে সর্বভারতীয় সভাপতিকে স্বাগত জানান। এরপর সর্বভারতীয় সভাপতি রাহুল গান্ধী মঞ্চে উঠে আগত জনসাধারণের দিকে হাত নাড়ান। কানায় কানায় ভর্তি উপস্থিত জনসাধারণ হাততালি দিয়ে সর্বভারতীয় সভাপতি রাহুল গান্ধীকে স্বাগত জানান। ময়দানে উপস্থিত জনসাধারণ দেখে খুবই আপ্লুত সর্বভারতীয় সভাপতি রাহুল গান্ধী। এরপর খুমলুকের খুমপুই একাডেমি মাঠে এক জনসভায় ভাষণ রাখতে গিয়ে তিনি বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে কৃষি ঋণ মুকুব করা হবে, এডিসিকে সরাসরি আর্থিক ফান্ড দেওয়া হবে, আর নাগরিকত্ব বিল কোনোভাবে চালু হবে না। দেশ কে সামনে দু বড়ি সমস্যা হ্যায়। পহলি সমস্যা বেরোজগারি কি সমস্যা, আর উসকে বারে মে ভি ত্রিপুরা কি জনতা বহুত অচ্ছি তরহ জানতি হ্যায়। 7.5 লাখ বেরোজগার যুবা আজ ত্রিপুরা মে হ্যায়। মোদি জি প্রধানমন্ত্রী বনে থে, वायदा किया था 2 करोड़ युवाओं को हर साल रोजगार देने का वायदा किया। दिल्ली में नरेंद्र मोदी जी, त्रिपुरा में बीजेपी की सरकार, मैं आपसे पूछना चाहता हूं, त्रिपुरा की जनता से, त्रिपुरा के युवाओं से पूछना चाहता हूं, क्या नरेंद्र मोदी जी ने त्रिपुरा की सरकार ने आपको रोजगार दिया, वायदा पूरा किया उन्होंने? भाई और बहनों, हिंदुस्तान का किसान आत्महत्या करता है। हर प्रदेश में हर रोज कोई ना कोई किसान आत्महत्या करता है। और किसानों से, प्रधानमंत्री से, अरुण जेटली जी से एक ही चीज मांगी, हमारा आप कर्जा माफ कर दीजिए, हमसे जिया नहीं जा रहा है, हमें आपसे और कोई मदद नहीं चाहिए, हमारा कर्जा माफ कर दीजिए। अरुण जेटली जी कहते हैं, नहीं हम नहीं कह रहे, हमारी पॉलिसी नहीं, हम ये काम नहीं करते, आप कर्जा माफ नहीं करते। तो अगर आपकी ये पॉलिसी नहीं है तो फिर आपने हिंदुस्तान के सबसे अमीर 15 लोगों का 3.5 लाख करोड़ रुपए क्यों कर्जा माफ किया? अमीर व्यक्तियों का रोज कर्जा माफ करते हैं, किसान मदद मांगता है, कहते नहीं हमारी पॉलिसी नहीं। यूपीए की सरकार थी 70,000 करोड़ रुपए, यूपीए की सरकार ने आपके लिए कर्जा माफ किया था किसानों के लिए। जनता कहती थी अच्छे दिन, नरेंद्र मोदी जी कहते थे आएंगे, याद है आपको, अच्छे दिन आएंगे, आ गए अच्छे दिन, आ गए। हम नारा सुनिए, चौकीदार, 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 ये देखिए ये क्या हुआ, 4 साल में अच्छे दिन से चौकीदार चोर कैसे हो गया? मर्डर अक्यूज ने कहा कि वो सिटीजनशिप बिल लाएंगे। मैं आपको कह रहा हूं, चाहे कुछ भी हो जाए, मर्डर अक्यूज को बीजेपी को हम सिटीजन अमेंडमेंट बिल नहीं लाने देंगे। नॉर्थ ईस्ट पे सिटीजन अमेंडमेंट बिल नहीं होने वाला है। आपके पास पहले कांग्रेस पार्टी ने स्पेशल स्टेटस दिया था, हमने इस बात को माना था कि त्रिपुरा और नॉर्थ ईस्ट के बाकी प्रदेश यूनिक है, इनके सामने अलग अलग समस्याएं हैं, दूसरी तरीके की मुश्किलें हैं। तो हमने आपके लिए स्पेशल स्टेटस दिलवाया था, वो भी आपसे बीजेपी ने, नरेंद्र मोदी ने
पूछिए ना, जैसे हमारी सरकार 2019 में आएगी हम आपको स्पेशल स्टेटस वापस दे देंगे। और सिर्फ वो नहीं, इंडस्ट्रियल पॉलिसी और करती थी नॉर्थ ईस्ट के लिए, त्रिपुरा में, बाकी प्रदेशों में इंडस्ट्री लगाने के लिए, वो भी नरेंद्र मोदी जी ने आपसे छीनी, वो भी हम आपको नॉर्थ ईस्ट को इंडस्ट्रियल पॉलिसी 2019 चुनाव जीतने के बाद वापस दे देंगे। पहले चौकीदार को 2019 में हटाएंगे, निकालेंगे, और जैसे ही दिल्ली में कांग्रेस की सरकार आएगी वैसे ही हम एक ऐतिहासिक काम करने जा रहे हैं, गारंटी मिनिमम आमदनी, मतलब हिंदुस्तान के हर गरीब व्यक्ति को कांग्रेस पार्टी की सरकार बैंक अकाउंट में सीधा पैसा डाल के देगी। आप दिन भर कांग्रेस पार्टी के लिए लड़ते हो, इसके लिए मैं आपको दिल से धन्यवाद करता हूं, और जो जनता यहां आई है आपको मैं दिल से धन्यवाद करता हूं, बहुत बहुत धन्यवाद कि आप दूर दूर से आए, आपने मेरी बात सुनी, इतने प्यार से मेरी बात सुनी। बीजेपी देश को बांटने का काम करती है, नफरत फैलाने का काम करती है, कांग्रेस पार्टी जोड़ने का काम करती है, कमजोर लोगों की मदद करती है, प्यार की पार्टी है, प्यार और भाईचारे की बात करती है। कांग्रेस पार्टी के कार्यकर्ताओं को हमारी विचारधारा की लड़ाई लड़ती है। त्रिपुरा की जनता को आप बताइए कि त्रिपुरा के गरीब लोगों पे, त्रिपुरा की जमीन पर बीजेपी और आपका आरएसएस आक्रमण कर रहे हैं, सिटीजन अमेंडमेंट बिल आपके ऊपर आक्रमण है, नॉर्थ ईस्ट की जनता के ऊपर आक्रमण है। जनता को बताइए कि कांग्रेस पार्टी आपकी रक्षा कर रही है, कांग्रेस पार्टी त्रिपुरा और नॉर्थ ईस्ट के साथ खड़ी है, और हम आपकी रक्षा करेंगे, और जो भी आपके ऊपर आक्रमण करेगा हम आपके साथ मिलकर उनके खिलाफ लड़ेंगे। आप सबका दिल से बहुत बहुत धन्यवाद, नमस्कार, जय हिंद। জনসভায় ভাষণ রাখেন কংগ্রেসের শীর্ষ নেতারাও। এছাড়াও উপজাতি নেতা অনিমেষ দেববর্মা বক্তব্য রাখেন। সবাই বক্তব্য রাখতে গিয়ে সদ্য কংগ্রেস যোগ দেওয়া সবল ভৌমিক বর্তমান বিজেপি সরকারের সমালোচনা মুখর ছিলেন। আমরা সেখানে ভোট দিয়ে আজকে যুব শক্তি এখানে অবনীত, আপনারা এসেছেন, এখনো বাদ পাননি, আগামী দু চার দিনের মধ্যে আমি বলে যাচ্ছি আগাম বাদ ভেঙে যাবে, বাদ ভেঙে যাচ্ছে, এই মাথায় বালির বস্তা নিয়ে দৌড়চ্ছে, বাদ শিখানোর জন্য বাদ টেকাতে পারবে না, বাদ ভেঙে সব জাতীয় কংগ্রেসের পতাকায় নিতে যাবে। যাই হোক, বক্তব্য রাখেন গোপাল রায় সহ অনেকে। রাহুল গান্ধী আসার আগে ভাষণ দেন পীযূষ বিশ্বাস। রাহুল গান্ধীকে মঞ্চে সম্বোধনা জানান এনএসইউআই, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেসের প্রতিনিধিরা। তিনি সবাইকে কৃতজ্ঞতা জানান। কংগ্রেস সূত্রে খবর, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপিকে করা চ্যালেঞ্জ ছুড়ে দিতে সবল ভূমিকে প্রার্থী করতে চলেছে কংগ্রেস। এদিকে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতির সফরকে ঘিরে মঙ্গলবার থেকে গোটা খুমলুং এলাকা নিরাপত্তা বাহিনী দখলে চলে যায়। খুমলুঙ্গে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছিল। ওই এলাকায় প্রতিটি গাড়িকে চেকিং করা হয়, চলে সাদা পোশাকের পরিহিত পুলিশের বাড়তি নজরদারি। তাছাড়া খুমপুই একাডেমি মাঠে ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনী, সেখানে দাঁড় করানো প্রতিটি গাড়িগুলিকে বুধবার সকাল থেকে বারবার চেকিং করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা। কেন্দ্রের মোদী সরকার না থাকলে স্তব্ধ হয়ে পড়বে দেশের উন্নয়ন। মজলিশপুর বিজেপির সাংগঠনিক সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। দেশের স্বার্থে দরকার মোদী সরকার, মানুষের স্বার্থে দরকার কেন্দ্রের মোদী সরকার। 2019 সালে দেশের মানুষ অবশ্যই মোদী সরকারকে ক্ষমতায় আনবেন। মজলিশপুরে বিজেপির সাংগঠনিক সভায় আজ বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, মোদী সরকার না থাকলে দেশের উন্নয়ন স্তব্ধ হয়ে পড়বে।
আর এর প্রভাব পড়বে ত্রিপুরায়। একে একে বন্ধ হয়ে যাবে গরিব মানুষের জন্য চালু করা সৌভাগ্য উজ্জ্বলা যোজনা সহ কিষাণ সম্মান সহ আয়ুষ্মান ভারত প্রকল্প। গরিব মানুষ বঞ্চিত হবেন সমস্ত সরকারি সুবিধা থেকে, কারণ কেন্দ্রের বিজেপি তথা মোদী সরকার ক্ষমতা না থাকলে গরিব মানুষের উন্নতি করবে কে? তাই গরিব মানুষের জন্য কেন্দ্রে দরকার মোদী সরকার। এক বছর সরকার হয়েছে, কোনো ব্যক্তি আঙুলি উঠাকে বলতে পারবে না বিপ্লবদের কারোর সঙ্গে ভ্রষ্টাচার করেছে। বন্ধুরা, এক বছরে ভিশন ডকুমেন্টে যা যা ছিল সমস্ত কিছু কাজ শুরু করে দিয়েছি। প্রথম দফায় 1,000 টাকা করে দিয়েছি সারা ত্রিপুরা রাজ্যব্যাপী প্রত্যেকটি ভাতা। আর বলেছি, আমার ফাইন্যান্স মিনিস্টার বলেছে দ্বিতীয় দফায় 2,000 করে দিবে। বন্ধু, মোদী সরকার যদি টাকা না দেয় সেটাও 2,000 হবে না। বন্ধু, সমস্ত টাকাই মোদি দিচ্ছে। যে মোদি হয় তবেই ত্রিপুরা মডেল স্টেট হবে, যদি মোদি হয় তবে ত্রিপুরার মায়েরা তাদের উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাসের চুলাতে রান্না করতে পারবে, যদি মোদি হয় তবেই উজ্জ্বলা যোজনার মাধ্যমে যে লাইটের কানেকশন গেছে সেই লাইট আপনার বাড়িতে জ্বলবে, ছেলে পড়াশোনা করতে পারে, যদি মোদি হয় তবেই ত্রিপুরা শ্রেষ্ঠ প্রদেশ হবে। আমার পূর্ণ বিশ্বাস, আমার সমস্ত কার্যকর্তা আজকে থেকে কসম দিয়ে নামবে, আজকে ভর মোদি সরকার কই নেই হয় এই বিধানসভা কেন্দ্র থেকে। আমার মাননীয় এমএলএ মহোদয় বলছেন 20,000 লোক জয়েন করেছে। বন্ধু, এই বিধানসভা কেন্দ্র থেকে প্রত্যেকটি ভোট ভারতীয় জনতা পার্টি চাই। স্থানীয় বিধায়ক সুশান্ত চৌধুরী এবং স্থানীয় বিজেপি নেতা বিবেকানন্দ চৌধুরীকে মঞ্চে রেখে অগণিত কর্মী সমর্থকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি ব্যক্তিকেন্দ্রিক দল নয়, সবল ভূমিক বিজেপি ছেড়ে চলে যাওয়ায় দল ও নির্বাচনের ফলাফলে কোনো প্রভাব পড়বে না। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা। লন্ডনে গ্রেপ্তার আর্থিক তছরূপে অভিযুক্ত হিরে ব্যবসায়ী নীরব মোদী। লন্ডনে গ্রেপ্তার নীরব মোদী। ভারতে আর্থিক তছরূপের অভিযোগে তাকে গ্রেপ্তার করেছে লন্ডন পুলিশ। 13,500 কোটি টাকা তছরূপ করে ইংল্যান্ডে পালিয়েছিলেন তিনি। প্রায় 17 মাস আত্মগোপন করে থাকার পর অবশেষে গ্রেপ্তার হলেন তিনি। নীরব দেশ ছাড়ার পর তুমুল চাপে পড়েছিল মোদী সরকার। ঋণ খেলাপিতে অভিযুক্ত হিরে ব্যবসায়ীকে দেশে ফেরাতে উদ্যোগী হয় একাধিক মন্ত্রক। আজ তাকে লন্ডনের আদালতে পেশ করা হয় বলে সূত্রের খবর। প্রসঙ্গত গত সোমবার ব্রিটেনের আদালতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। জানানো হয় আগামী 25 মার্চের মধ্যে তাকে আদালতে হাজিরা দিতে হবে, কিন্তু আদালতের নির্দেশের কয়েক ঘন্টার মধ্যে লন্ডন পুলিশের জালে নীরব। তার বিরুদ্ধে 13,700 কোটি টাকার প্রতারণার মামলা রয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা। লোকসভা নির্বাচনের মুখে রামনগরে পড়ল 4টি গাড়ি, তদন্তে নেমেছে পশ্চিম থানার পুলিশ। লোকসভা নির্বাচনের মুখে রামনগরে গভীর রাতে সক্রিয় সমাজদ্রোহীদের লাগানো আগুনে পুড়েছাই হয়েছে 4টি গাড়ি। ঘটনার খবর পেয়ে বুধবার সকালে ছুটে গেছে পশ্চিম থানার পুলিশ। এই বিষয়ে পুলিশ একটি মামলা নিয়েছে বলে খবর। গতকাল রাত্রে আমরা রাত্র 1টা নাগাদ খবর পাই যে এখানে রামনগর রোড নম্বর 3-তে 2টা গাড়িতে আগুন লাগানো হয়েছে। তো অ্যাকর্ডিংলি আমাদের পুলিশ অফিসাররা আসেন, তারপর দেখা যায় যে 2টা গাড়ি আগুন ধরছে। তো ফায়ার সার্ভিস আসে আগুন নিভিয়ে এখন ইনকোয়ারি কি মানে তদন্ত চলছে, আমরা সিসিটিভি ফুটেজ কালেকশন করছি। কাউকে কি আইডেন্টিফাই করা গেছে সিসিটিভি ফুটেজ থেকে? না, এখন পর্যন্ত হয়নি, কালেকশন চলছে সিসিটিভি ফুটেজ। বাড়ির মালিকের নামগুলো কি আছে? একজন বিশ্বচন্দ্র মল্লিক আর একজন শতাব্দী দাস। গাড়ির নাম্বারগুলো কি? বিশ্বচন্দ্র মল্লিক, বিশ্বচন্দ্র মল্লিকের গাড়ির নাম্বার TR01AZ0324। আর ওইটা দ্বিতীয়টা, দ্বিতীয়টার গাড়ির নাম্বার TR01BE0713। বিজেপির নলছল মন্ডলের উদ্যোগে সমর সাধন কমিউনিটি হলে পৃষ্ঠা প্রমুখদের নিয়ে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদিকা প্রতিমা ভৌমিক, বিধায়ক রতন দাস সহ অন্যান্যরা। ভারতীয় জনতা পার্টির সিপাহীজলা জেলার নলছর মন্ডল উদ্যোগে নলছর সমর সদন কমিউনিটি হলে পৃষ্ঠা প্রমুখদের নিয়ে একটি সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রতিমা ভৌমিক, বিধায়ক সুভাষচন্দ্র দাস, রতন দাস সহ অন্যান্যরা। এই সম্মেলনে নলছর মন্ডলের বিভিন্ন বুথের পৃষ্ঠা প্রমুখরা উপস্থিত ছিলেন। সবাই আসন্ন লোকসভা নির্বাচনকে নিয়ে আলোচনা করেন। যে শাসন ব্যবস্থা ছিল সেটা পরিবর্তন করার জন্য সবাই চেষ্টা করেছেন, করেছেন তো আপনারা অনেকেই করেছেন। অনেক অত্যাচারিত হয়েছি, অনেক লাঞ্ছিত হয়েছি, অনেক বঞ্চনা স্বীকার করেছি, আর নলছর অনেক রক্তের
ক্ষয় হয়েছেন অঞ্চলে, অনেক মানুষ ক্ষতি হয়েছেন অঞ্চলে, রাজনৈতিক খুন সোনামুড়া সাবডিভিশনে সবচাইতে বেশি যদি কোনো বিধানসভাতে হয় সেখানে অঞ্চল ভুল বলছি না তো আমি, সবচাইতে রাজনৈতিক খুন কিন্তু অঞ্চলে হয়েছে। সেই 25 বছর কোন নেতৃত্ব আমাদেরকে মুক্তি দিতে পারেনি, আমাদেরকে স্বাধীনতা দিতে পারেনি, একমাত্র ব্যক্তি নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে 2018 সালের শীতকালে আমরা স্বাধীন হয়েছি, আমরা কথা বলার অধিকার অর্জন করেছি, স্বাধীনভাবে চলার অধিকার আমরা অর্জন করেছি, সেটা একমাত্র ব্যক্তি নরেন্দ্র ভাই মোদীর জন্য হয়েছে। আমরা যদি বলি আজকে যারা এমএলএ হয়েছে, মন্ত্রী হয়েছে, কোন কমিটি চেয়ারম্যান, মেম্বার, প্রধান, অনেক কিছু আমরা হয়েছি, প্রত্যেকটা যে আমরা নির্বাচিত হয়েছি, সব জায়গার মূলে হচ্ছে একমাত্র ব্যক্তি, সে ব্যক্তি হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং বিশ্বের সবচাইতে জনপ্রিয় নেতা, আমাদের নেতা, গর্বের সঙ্গে আমরা বলি নরেন্দ্র ভাই। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা। বুধবার সোনামুড়া টাউন হলে সোনামুড়া মণ্ডলের কার্যকর্তাদের নিয়ে অনুষ্ঠিত হয় নির্বাচনী প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন রাজ্য সাধারণ সম্পাদিকা প্রতিমা ভৌমিক, রাজ্য কমিটির সদস্য বাহারুল ইসলাম মজুমদার সহ অন্যান্যরা। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলের কার্যকর্তাদের আরও চাঙ্গা করে তুলতে বুধবার সোনামুড়া টাউন হলে সোনামুড়া মণ্ডলের কার্যকর্তাদের নিয়ে অনুষ্ঠিত হয় নির্বাচনী প্রস্তুতি সভা। সভায় উপস্থিত ছিলেন রাজ্য সাধারণ সম্পাদিকা প্রতিমা ভৌমিক, বিজেপির রাজ্য কমিটির অন্যতম সদস্য বাহারুল ইসলাম মজুমদার, সিপাহীজলা জেলা সভাপতি রতন দাস, সোনামুড়া মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস প্রমুখ। উক্ত সভায় ভাষণ রাখতে গিয়ে রাজ্য সাধারণ সম্পাদিকা প্রতিমা ভৌমিক বলেন, আমাদেরকে 2018 সালের 3 তারিখে স্বাধীন করে দিয়েছেন আপনাদের মাধ্যমে, সে ব্যক্তি হচ্ছে নরেন্দ্র ভাই মোদী। এই যে ব্যবস্থা সেটা মোদিজি আমাদেরকে দিয়েছেন, মোদিজি আছেন প্রধানমন্ত্রী, তার জন্য এতগুলি কাজ আমাদের মুখ্যমন্ত্রী করতে পেরেছেন, না হলে যে সরকারটা আমরা পেয়েছি উত্তরাধিকারী সূত্রে, সে সরকারটা ঋণগ্রস্ত সরকার ছিল, সেই জায়গাতে আমাদের সরকার সে কাজগুলি করেছে। সভা শেষে দলীয় কর্মীদের নিয়ে টাউন হল থেকে শুরু হয় এক মিছিল। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় টাউন হলের সামনে এসে শেষ হয়। এই দিনের এই কর্মসূচিতে বিজেপি দলের কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছর মাধ্যমিক পরীক্ষার সমাপ্তি ঘটে বুধবার। পরীক্ষাগুলিকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছর মাধ্যমিক পরীক্ষার রেগুলার ছাত্রছাত্রীদের পরীক্ষা বুধবার সমাপ্তি হয়। এদিনের পরীক্ষার্থীদের ফিজিক্স, কেমিস্ট্রি ও জীববিজ্ঞান বিষয়ক পরীক্ষা ছিল। এছাড়াও কন্টিনিউ এক্সটার্নাল পরীক্ষার্থীদের আরও 2 দিন পরে শেষ হবে। তবে এই পরীক্ষাগুলিকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এ ব্যাপারে এক আধিকারিক জানান, এই পরীক্ষাকে কেন্দ্র করে পুরো পরিষদ, DWS, পূর্ত বিদ্যালয় পরিদর্শক এবং আরক্ষা প্রশাসন সর্বোচ্চভাবে সাহায্য ও সহায়তা করে। আমরা এবছরে মাধ্যমিক এবং একই সঙ্গে আমাদের এখানে দ্বাদশেরও পরীক্ষা হচ্ছে, দুটো পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে প্রশাসনিকভাবে আমরা বিভিন্ন দপ্তরের কাছ থেকে বিভিন্ন রকমের সহযোগিতা পেয়েছি, পুলিশ দপ্তর, তারপরে আমাদের পুরো পরিষদ তেলিয়ামুড়া, পঞ্চায়েত সমিতি তেলিয়ামুড়া, আমাদের পত্র এলাকার মাননীয় বিধায়িকা বা পূর্ত দপ্তর, বিদ্যালয় পরিদর্শক, সবাই বিভিন্নভাবে DWS যথেষ্ট পরিমাণে পানীয় জল সরবরাহ করেছেন, মানে যার যার দপ্তর আমাদেরকে এই সেন্টারে পরীক্ষা পরিচালনায় সামগ্রিকভাবে সহযোগিতা করেছেন এবং খুব শান্তিপূর্ণভাবে আমাদের এখানে পরীক্ষা আজকে 20 তারিখ পর্যন্ত সম্পন্ন হয়েছে। কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, একদম পরীক্ষা হলে পরীক্ষার মহল বলতে যা বোঝায় শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে। আজকে মাধ্যমিকের যারা রেগুলার ক্যান্ডিডেট আছে তাদের পরীক্ষা পর্ব সমাপন হয়ে যাচ্ছে,
কিন্তু মাধ্যমিকের যারা পুরনো সিলেবাসের কিছু ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য আরও দুদিনের পরীক্ষা আছে, 28 তারিখ তাদের পরীক্ষা শেষ হবে এবং আমাদের এই সেন্টারে দ্বাদশী পরীক্ষা 26 তারিখে শেষ হয়ে যাবে। এই সেন্টারে কতজন স্টুডেন্ট মাধ্যমিকে দিয়েছে? আমাদের এই তেলিয়ামুড়া হায়ার সেকেন্ডারি আমাদের এই ভেন্যুতে 579 জন মাধ্যমিকের পরীক্ষার্থী রয়েছে। আমাদের আরও 4টা ভেন্যু আছে, সবগুলি ভেন্যু মিলিয়ে সংখ্যাটা আরও বেশি। 12 আমাদের এখানে আছে 459 জন আছে আমাদের এই ভেন্যুতে। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ত্রিপুরার 2টি আসনে বিজেপি প্রার্থীদের জয়যুক্ত করার জন্য খোয়াই জেলার 6টি মণ্ডল সহ তেলিয়ামুড়া কৃষ্ণপুর মণ্ডল উদ্যোগে অনুষ্ঠিত হয় এক কর্মী সম্মেলন। উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিম ও পূর্ব ত্রিপুরা লোকসভার বিজেপি নির্বাচিত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য 60টি মণ্ডলের ন্যায় খোয়াই জেলার 6টি মণ্ডল সহ তেলিয়ামুড়া ও কৃষ্ণপুর মণ্ডলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়া টাউন প্রাঙ্গণ ও চাকমাঘাটে। 2টি কর্মী সম্মেলন প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় সহ অন্যান্য কর্মকর্তারা। তেলিয়ামুড়া টাউন হল প্রাঙ্গণে কর্মী সম্মেলন অনুষ্ঠানের পূর্বে প্রয়াত পুরপিতা সজল কুমার দেবের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। আজকে আমাদের আসন্ন লোকসভাকে কেন্দ্র করে রাজ্যের 7টি বিধানসভা কেন্দ্রে কর্মী সম্মেলন, যেখানে পৃষ্ঠপ্রমুখ আমাদের যেটা মাইক্রো ম্যানেজমেন্ট পৃষ্ঠপ্রমুখ থেকে শুরু করে বুথ কমিটি, বুথে বুথে আমাদের মোর্চার যে কমিটি আছে 7টি মোর্চার কমিটি, শক্তি কেন্দ্র এবং মণ্ডল নিয়ে আজকে আমাদের কর্মী সম্মেলন এবং সারা রাজ্যের সঙ্গে খোয়াই জেলাতেও আজকে এই 6টি মণ্ডলে এই কর্মী সম্মেলন হচ্ছে। আমার দায়িত্ব পড়েছে তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র এবং কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র। কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে আমি 1টার সময় গিয়ে ওখানে কর্মীদের উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির যে বক্তব্য সে বক্তব্য আমরা তুলে ধরেছি। আমাদের একটাই লক্ষ্য, ফির একবার মোদি সরকার, যার জন্য আমরা সাংগঠনিকভাবে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের আবার ঐক্যবদ্ধ হয়ে 2018 সালে আমরা যেভাবে বিধানসভা নির্বাচন করেছি এবং বিপুল জনসমর্থন নিয়ে আমাদের নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেইভাবে আমরা ত্রিপুরা রাজ্য থেকে 2টি লোকসভা আসনে যাতে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে বিপুলভাবে ভোট দিয়ে জয়যুক্ত করে নরেন্দ্র মোদীকে উপহার দিতে পারি এবং আমরা আবার চাই ভারতবর্ষের কান্ডারি হোক। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা। বুধবার বক্সনগর মণ্ডল ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হয় মহিলা ও প্রবীণ নাগরিক সভা। বুধবার বিকাল 3 ঘটিকার সময় বক্সনগর টাউন হল মাঠে করিব বক্সনগর মণ্ডল ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার উদ্যোগে মহিলা ও প্রবীণ নাগরিক সভা ও নির্বাচনী সাংগঠনিক কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সভার সভাপতি ছিলেন করিব বক্সনগর মণ্ডল সভাপতি সঞ্জয় সরকার, উপস্থিত ছিলেন যুব মোর্চার সভাপতি জিমুল হক, মাইনরিটি সভাপতি নজরুল ইসলাম ও কৃষিবিজ্ঞানী বাহারুল ইসলাম মজুমদার সহ জেলা সভাপতি রতন দাস। এই সভায় সংখ্যালঘু মা বোনদের ও যুবকদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। তাহলে যে 15-20% মুসলিম সমাজের লোক আছে তাদেরকে বাদ দিয়ে কি ভারতকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হিসেবে করতে পারবে? কোনো সময়ই পারবে না। শুধু মুসলিমদের কল্যাণের জন্যই শুধু মুসলিমদের জন্য স্কিম করছে না ভারত সরকার। ভারত সরকার ভারতকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হিসেবে নিতে গেলে মুসলিমদেরকে অন্য সমাজের সঙ্গে সমান তালে এগিয়ে নিয়ে যেতে হবে, সেটা বুঝতে পেরেছে এবং সেটা জানে। তার জন্যই কোনো সংখ্যালঘু দূষণ বা সংখ্যালঘুদের কাছ থেকে শুধু ভোট পাওয়ার জন্য যে উন্নয়ন করছেন তা না, ভারতকে শ্রেষ্ঠ রাষ্ট্র হিসেবে করে তোলার জন্যই এসসি হোক, মুসলিম হোক, ওবিসি হোক, সবাইকে নিয়েই যদি এগিয়ে যেতে পারে তাহলে সে পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্র হবে, তার জন্যই করছে, সেটাও আপনারা জেনে রাখুন। এবার দেখুন সরকার এসছে। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা। সোনামুড়া বিধানসভার 3 নং বুথে এক উঠান সভার মধ্য দিয়ে বিজেপি দলে যোগদান করলেন 105 জন ভোটার। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ঝড় প্রচার চালাচ্ছে শাসক দল বিজেপি। কখনো কখনো মিছিল, মিটিং ও উঠান সভা, কোনোদিকেই প্রচারের খামতি রাখছে না বিজেপি দল। মঙ্গলবারও তার ব্যতিক্রম হয়নি। সোনামুড়া বিধানসভার 3 নং বুথে এক উঠানসভার মধ্যে দিয়ে বিজেপি দলে যোগদান করেন 22 পরিবারের 105 জন ভোটার। তাদের দলে বরণ করে নেন সোনামুড়া বিজেপি মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস। উক্ত উঠানসভায় যারা দলত্যাগ করেন তাদের মধ্যে বেশিরভাগই ছিলেন সংখ্যালঘু অংশের মানুষ। মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, 22-এর 3 নম্বর বুথে ভারতীয় জনতা পার্টিতে 22 পরিবারের
প্রায় শতাধিক ভোটার আজকে ভারতীয় জনতা পার্টিতে ওনারা সবাই যোগদান করেন। কোন দল থেকে তারা আসেন? তারা সকলেই কংগ্রেসে ছিলেন, কেউ সিপিএমে ছিলেন, সমস্ত অংশের লোক আজকে সুন্দরভাবে ভারতীয় জনতা পার্টিতে বিপুল উৎসাহের সহিত তারা সবাই যোগদান করেন। বেশিরভাগ অংশের মা বোনেরা যারা আছেন সবাই মাইনরিটি অংশের লোক আজকে বেশি জয়েনিং হয়েছেন। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।